আজকে আমরা জানব রাবণের দশ মাথার তাৎপর্য। লঙ্কার রাক্ষসদের রাজা রাবণ জন্মসূত্রে ব্রাহ্মণ, তিনি অসীম জ্ঞানের অধিকারী ছিলেন, তাই তাকে মহাব্রাহ্মণ বলা হয়। চার বেদ এবং ছটি শাস্ত্র রাবণের নখদর্পণে ছিল। দশটি মাথার জন্যই রাবণের আরেক নাম দশানন। অনেকের মতে রাবণের দশটি মাথা চারটি বেদ এবং ছটি শাস্ত্রের প্রতীক। রাবণের দশটি মাথা তার দশটি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতীক। মহাজ্ঞানী হওয়া সত্ত্বেও চারিত্রিক অবনতির কারণে শ্রীরামের কাছে তার পতন হতে হয়। রাবণের দশ মাথার তাৎপর্য। প্রথম মাথা কাম, যার বশবর্তী হয়ে রাবণ সীতা মাতাকে হরণ করেছিলেন। দ্বিতীয় মাথা মদমত্তা, নিজের জ্ঞানের উপর অতিরিক্ত বিশ্বাস, যাকে ইংরেজিতে ওভার কনফিডেন্স বলা হয়। তৃতীয় মাথা অহংকার, নিজেই সেরা এমন মনোভাব, যার কারণে রাবণ, ভাই বিভীষণ, কুম্ভকর্ণ এমনকি পুত্র ইন্দ্রজিতের কথাতেও কান্না দিয়ে রামের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান। চতুর্থ মাথা লোভ, রাবণের লোভের কোনো সীমা পরিসীমা ছিল না, যার ফলে শুধু পরস্ত্রী সীতাকে হরণ করেই ক্ষান্ত হয়নি, তাকে অশোক বনে বন্দী বানিয়ে রেখেছিলেন। পঞ্চম মাথা ক্রোধ, ক্রোধের বশবর্তী হয়ে রাবণ সত্য মিথ্যা বিচার না করে শুধু সুপর্ণখার কথাতেই অতিশোধপরায়ণ পাগল হয়ে গিয়েছিলেন। ষষ্ঠ মাথা মোহ, জাগতিক সমস্ত কিছুর প্রতি মাত্রাতিরিক্ত টান এবং সেই মোহ বজায় রাখতে যত নিশি নামতে হোক না কেন রাবণ তাতেও রাজি, বালির সঙ্গে যুদ্ধই তার প্রমাণ। সপ্তম মাথা মাৎসর্য, রাবণের মনে সহজেই হিংসা জন্মাত, যার ফলে পরের জিনিসও হস্তগত করতেও বাধেনি তার। লঙ্কার সিংহাসন থেকে ভাই কুবেরকে সরিয়ে নিজের রাজা হয়ে বসেছিলেন এই মাৎসর্যের বশবর্তী হয়েই। অষ্টম মাথা জড়তা, নিজের অহংকার এবং লোভ এমন জায়গায় পৌঁছেছিল যাতে অন্যের আবেগ ভালোবাসাও তার কাছে গুরুত্বহীন হয়ে যেত। নবম মাথা ঘৃণা, এই রিপুর বশবর্তী হয়েই রাবণ বিভীষণকে লাথি মারেন। দশম মাথা ভয়, এটা নিজের অবস্থা, সম্পত্তি হারানোর ভয়, যার ফলে রাবণ ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিলেন। রাবণের এই দশটি মাথা জাগতিক সমস্ত চাহিদার পূর্তি, তাকে কামনা বাসনায় ভরিয়ে তাকে জর্জরিত করে তোলে, যার ফলে অসীম জ্ঞানী হওয়া সত্ত্বেও সপরিবারে তার পতন হয়। তো প্রিয় ভক্তবৃন্দ, শুনলেন আপনারা রাবণের দশ মাথার তাৎপর্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সেই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।